হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তো চলে এসেছি আরও একটি স্কিনজিং ভিডিও নিয়ে। তো অনেক দিন পর ভিডিও করছি, মানে এই স্কিনজিং ভিডিও। তোমরা অনেকবার রিকোয়েস্ট করেছো যে দিদি স্কিনজিং ভিডিও দিচ্ছ না কেন, দিদি স্কিনজিং ভিডিও দাও। তো আমি মানে বিশেষ করে আউটডোর স্কিনজিং ভিডিও চাইছো, কিন্তু কি বলো তো, যে এখন বৃষ্টি পড়ছে আর বাইরে বেরোনো যাচ্ছে না, তার জন্য আমি আউটডোর স্কিনিং ভিডিও করতে পারছি না। তো অনেক দিন, প্রায় 1 মাস মতো হয়ে গেল কোনো স্কিনিং ভিডিও দিতে পারছি না। তো এই জন্য আমি ভাবলাম আজকে ঘরের মধ্যেই একটা স্কিনিং ভিডিও দেওয়া হোক। আর একজনের রিকোয়েস্ট যে হাত শো করতে করতে যে মানে মুখ চেপে ধরা। তো চলো সেটাই চেষ্টা করব, যে ওইভাবেই আজকে স্কিনিং ভিডিওটা করার চেষ্টা করব, যে ওইভাবেই করব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা বলো। আর ওই যে দেখো নড়ছে, আমার মেয়ে ঘুমাচ্ছে আর কি, ওকে ঘুম পাড়িয়ে ভিডিওটা আমি করব ভাবছি। তো জানি না ও উঠে পড়লে হবে কি না। তো চলো আর বেশি বকবো না, ভিডিওটা শুরু করি। আর চলো দেখতে থাকো। তো এই যে দেখো উঠে পড়েছে, মহারানী ঘুমাচ্ছিল বলেই আমি ভাবলাম যে ভিডিও বানাই। এই যে ঘুম থেকে উঠে পড়েছে দেখো, তোকে নিয়েই এখন ভিডিও বানানোর চেষ্টা করব, তোমরা দেখতে থাকো। দেখো ও কেমন দেখছে, দেখো তোমাদের। এনো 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 না, ভিডিও নেওয়া ফোন নেওয়া যাবে না, বসো। এই যে একটা কাগজ নিয়েছি, না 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 আমার যাবে না তো। ও দেখছে, ও দেখছে যে আমি কি করছি। আজকে তোমাদেরকে কমেন্ট করতে বলতে হবে যে আমি কতগুলো স্কিনিং মানে করছি আর কি। আজকে আমি কাউন্ট করবো না, আজকে তোমরাই কাউন্ট করবে। তোমরা কে কেমন আমার ভিডিও দেখছো, কতটা খেয়াল করে দেখছো, সেটা তোমরা কমেন্ট করে বলবে। না মান
কি হচ্ছে? ও নেবে, এটা আমি কি করছি সেটাও ভাবছে, আর এটাও নেবে। মেন কথা হচ্ছে এটাও নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধে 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 রাধে, জয় নিতাই। হ্যাঁ বাবা, আবার মাকে ডাকো তো মা। বুঝতে পারছো কেন আমার ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও দিতে দেরি হচ্ছে? এই যে একে নিয়ে আমার সময় কেটে যাচ্ছে, ভিডিও তো করাই হচ্ছে না। তো তার মধ্যে আবার এর শরীর খারাপ ছিল কয়েকদিন। বাচ্চা মানুষ, বুঝতেই পারছো। না নিতে যেও না, নিতে যেও না। তো যাই হোক, আজকে আর স্কিনিং করতে পারছি না, মেয়ে প্রচণ্ডই ডিস্টার্ব করছে। তো যাই হোক, ও নেবে। আর বুঝতেই পারছো আর কি, ছোটো বাচ্চা নিয়ে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর অবশ্যই এরপর ভালো ভালো ভিডিও আসবে, ভালো স্কিনজিং আর আউটডোর স্কিনজিং করার চেষ্টা করছি আমি। এখন খুব বৃষ্টি হচ্ছে,
আমার এই সাইডে, এই জন্য বাইরে যাওয়া যাচ্ছে না। তো আমি বাইরে যাওয়ার চেষ্টা করব, তখন আউটডোর ভিডিও অবশ্যই করব, আউটডোর স্কিনিং ভিডিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। তো চলো, টাটা।